হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাইয়া বলেন। এটা একদম আপডেট এবং লেটেস্ট মডেল, যেখানে হচ্ছিল আপনার ওয়াইফাই কানেকশনের মাধ্যমে আপনি চাইলে পাশের রুম থেকে, এটার মধ্যে হচ্ছিল কি ফার্স্ট হলো আপনার ওয়াইফাই কানেকশন এটাতে ওয়াইফাই কানেকশন করা যাবে। পারবেন। অন্যান্যটায় হচ্ছিল আপনার ওয়াইফাই কানেকশন ইউজ করা যায় না, বাট এটার মধ্যে হচ্ছিল ওয়াইফাই কানেকশন ইউজ করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি চাইলে পাশের রুম থেকে আপনি টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, প্লাস হচ্ছে স্যার সুইচ অন অফ দুটোই করতে পারবেন। এটা হচ্ছে এটা হলো আপনার ইনভার্টার, যেখানে হচ্ছে আপনার 60% বিদ্যুৎ সাশ্রয়। হ্যাঁ। আর নন ইনভার্টার গুলোতে হয় কি আপনার বিদ্যুৎ সাশ্রয় খুব কম, বাট এটার মধ্যে হচ্ছে আপনি 60% বিদ্যুৎ সাশ্রয় পাবেন। আর এটা শুধু 1.5 টন আছে, 1 টনও হবে, প্লাস হলো আপনার 2 টনও হবে, সমস্যা নেই, সবকিছু দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 5 ইয়ার্স হলো ওয়ারেন্টি আছে কম্প্রেসর। আর 1 ইয়ার পাবেন হলো আপনার 2বার সার্ভিস পাবেন। 2বার সার্ভিস পাওয়া যাবে 1 বছরের মধ্যে ফ্রি সার্ভিস। ফ্রি সার্ভিস, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের, এটা নতুন এবং আপডেট। এটা হচ্ছে আপনার ইনভার্টার 1 টন। ইনভার্টার 1 টন। আর এটা হচ্ছে আপনার ডাইকিনের। এটা হচ্ছে ডাইকিন। হ্যাঁ, ডাইকিন মালয়েশিয়ান ব্র্যান্ড। এটার সুবিধা কি আপনার নিচেরটা যেটা বলতেছেন এখন? এটা সুবিধা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম। ইনভার্টার সিস্টেম। আর এটার মধ্যে হচ্ছে আপনার এরকম আপ ডাউন করতে হবে, আপ ডাউন করানো যাবে। এটা হচ্ছে আপনার প্রোডাক্ট খুলে আসবে। সাধারণত হচ্ছে আপনার এসি এই জিনিসটা খুলে আসবে, ঠিক না? হ্যাঁ। বাট আপনার হচ্ছে পুরোটা খুলে আসবে, যেখানে হচ্ছে আপনার হাওয়াটা সব দিকে সরা দিবে। আর এটা হচ্ছে নতুন আসছে, এটার আরেকটা কালার হচ্ছিল আপনার এটা, কিন্তু মডেল ভিন্ন, কালার দেখালাম আর কি। আর ডিজাইন হচ্ছে, আর এটা ছিল আপনার ইনভার্টার, এটা ছিল নন ইনভার্টার, এটা ছিল 1.5 টন। এটা নন ইনভার্টার। হ্যাঁ, এটা নন ইনভার্টার। আর এটা হচ্ছে আমাদের 1.5 টন নন ইনভার্টার। এটা হচ্ছে হাইকোর। আচ্ছা হাইকোরটা বলুন। হ্যাঁ, হাইকোর ছিল আপনার 1.5 টন মডেল, এটা ছিল আপনার 2 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, আর ব্রিজ ছিল আপনার 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে। হাইকোরটা ছিল 2 ইয়ার্স। হ্যাঁ, এটাতে 2 ইয়ার্স ওয়ারেন্টি।